দেখুন আমার এই গাছটা এত বৃষ্টি, আমাদের এখানে বৃষ্টি পড়ছে, আমার সুন্দর গাছটাও নষ্ট হয়ে গেল। এত জল লেগে সব গাছগুলো পচে গেছে আমার ছোট্ট ছাদ বাগানে। গাছটাকে এখন রিপোর্ট করব। এত গাছটা কয়েকদিন গেলে মরেই যেত, তো না দেখে আর বৃষ্টির মধ্যেও আমি এসে গেছি। এই গাছটার এত খারাপ হয়েছে। এই দেখুন আরেকটা গাছ, দুইটা গাছই আমার কী অবস্থা হচ্ছে। মিনি ফুলগুলো অনেক সুন্দর ফুল, কিন্তু গাছটার অবস্থা দেখুন কী হয়েছে। এত বৃষ্টি, এত বৃষ্টিতে গাছটার কী অবস্থা হয়েছে। বলে এখন নতুন করে রিপোর্ট না করলে গাছটা মরে যাবে। যাতে এখন আমি গাছটা তুলে নিই, বলে নতুন করে রিপোর্ট না করলে আর বাঁচানো যাবে না। অনেকগুলা গাছ আমার নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টিতে। সব গাছ সেকুলেন্ট, অন্য গাছগুলো সব এত বৃষ্টি দিচ্ছে, রোদ রোদ বৃষ্টি। এত বৃষ্টিতে আমার এত ভালো ভালো গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন শিকড়, দেখুন এত বড় বড় গাছ, এত সুন্দর ফুল দিত, এত সুন্দর লাগতো ফুলগুলো। একসঙ্গে ফুটলে অনেক ভালো লাগে দেখতে। সব পচে যাচ্ছে, এত জল লেগেছে, এত বৃষ্টি, এত বৃষ্টি। তাদের সব গাছগুলো আমার নষ্ট হয়েছে। ছোট আমার একটু ছোট্ট ছাদ বাগান, দেখুন শিকড়গুলো নোংরা হয়ে গেছে, পচে গেছে। গাছটার কী অবস্থা হয়েছে, মাটিগুলো ওতে ফাঙ্গাস লেগে গেছে। ফেলে দিই, রেখে দিই। নতুন করে আবার লাগাতে হবে। গোবর সার, এতে বালু মিশানো, মাটি মিশানো, কম্পোস্ট সার মিশানো, সবগুলো মিশানো আমার থাকে। অনেক দিন বস্তা করে আমি রেখে দিই, যখন লাগে এইখান থেকে নিয়ে আমি গাছ লাগিয়ে দিই। তাও একটু মিলিয়ে দিচ্ছি, দেখি কী হয়, বাঁচাতে পারে কি না। কিন্তু এখন যদি নতুন করে রিপোর্ট না করি গাছগুলো আর কয়েকদিন থাকলে এরকম মরেই যাবে। বাঁচাতে পারে কি না, কষ্ট লাগছে দেখে। তার সুন্দর সুন্দর গাছ, এত বৃষ্টি, একটু কেটে দেখি। একসঙ্গে দুইটা লাগিয়ে খারাপ লাগছে দেখে, পচে গেছে ওদের গাছগুলো। বাঁচাতে পারবো কিনা জানি না, লাগিয়ে দেখে একদিন ছায়াকে রেখে দেবো, একটু সিঁড়ি সাইডে দিয়ে রেখে দেবো। একটু জল লেগে লেগে আমার সব গাছ মরে যাচ্ছে। বেশি গোবর দেবো না, আগে কি গোবর দেওয়া ছিল, আলুও ছিল, কম্পোস্ট সারও ছিল, সব ছিল। অত একটু লোক গোবর দিয়ে দিয়েছি আমি, কাউডাম দিয়ে দিয়েছি। অনেকগুলো গাছ আমার নষ্ট হয়ে গেছে।